হ্যালো গাইস, তো সকালবেলা ঘুম থেকে উঠে সব দরজা জানলা খোলার পালা। কিন্তু আজকে জানলা খুলবো না, খালি দরজাগুলো খুলে রাখবো। জানলা খুলবো না কারণ হচ্ছে ভাবছি বাজারে যাব, তো জানলা খুলে রেখে যাব না, আর এসে জানলা খুলে দিব। তো দরজা খুলেই নিয়ে নিলাম আমার কাজের জিনিস, ঝাড়ু। সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা সবার প্রথমের কাজ, এটা শুধু আমার কাজ না, এটা আমার মতো সব বউ মানুষেরই কাজ। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর দেওয়া, ঝাড়ু দেওয়া। গ্রাম হোক শহর হোক যেটাই হোক না কেন, সবার বাড়িতে বাড়িতেই আছে। তো গ্রামের উঠোন বাড়িগুলো একটু বড় বড় হয়, সেজন্য ওদের অনেক টাইম লাগে ঝাড়ু ঝাড়ু দিতে। কিন্তু আমাদের টাউনে তো আর এরকম নেই। ঘর বড় হলে কি হলো, উঠোন নাই বললেই চলে, কিন্তু যেটুকু উঠান আছে ঘর বাড়ি সেটুকুর তো ঝাড়ু ঝাড়ু দিতে হবে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মতন সব বউ মানুষেরই ঘুম থেকে উঠেই ঝাড়ুটা হাতে নিতেই হবে। তো আজকে ব্লগটা ঝাড়ু দিয়ে শুরু করলাম তোমাদের সাথে। তো আমার সব ঘরগুলো আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন চলে এসেছি বার ঝাড়ু দিতে। ওই নর্মাল যেরকম দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করি ঝাড়ু দেওয়া, সেরকমই ঝাড়ু দিয়ে নিচ্ছি সকালটা। পরে আবার দুপুরবেলা আবার ঝাড়ু ঝাড়ু দেবো কাজকর্ম হয়ে গেলে ঝাড়ু দিয়ে নিই, তাহলে আর বিকালের কাজটা কমে থাকে, তাহলে আর বিকেলে ঝাড়ু দেই না। আর এমনি যদি স্নান করার আগে ঝাড়ু ঝাড়ু দিয়ে স্নান করে নিই, তখন আর দুপুরবেলা দেই না, একবারে বিকেলবেলাই দেই। তো বারো ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন গিয়ে বেলচাটা নিয়ে আসবো। জানি না এটাকে কী বলে, বেলচা না কি বলে, তো যাই জানি সেটাই বলি, তারপরে চলে যাবো রান্নাঘরে। সকাল বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি, বার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর কালকের বাসনপত্র কালকে ধুয়ে রেখেছি। তো আজকে আর বাসনপত্র ধোয়া নেই, এখন বানাবো চা, আর চায়ের সাথে দেখি কি বানাই। ব্রেড আছে, ভাবছি ব্রেড ডিম বানাই না খালি ব্রেড ছেঁকে রাখি, দেখি ভাবছি কোনটা করব। তো আজকে সারাদিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব, তো ব্লগটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো রান্নাবান্নাতে যাওয়া যাক। তো রান্নাঘরে আসার পর অনেকক্ষণ ভাবলাম আমার পছন্দ বানাবো না বরের পছন্দ বানাবো। তো ভাবতে ভাবতে ভাবলাম যে দুজনের পছন্দই বানাই, আমার জন্য আমার পছন্দ মতো বানাই, আর বরের জন্য বরের পছন্দ মতন। তার জন্য আধা পেঁয়াজ কেটে নিলাম, কাঁচা লঙ্কা কেটে নিলাম, আর দুটো ডিম ছিল, দুটো ডিম ফেটিয়ে অল্প লবণ দিয়ে গুলে নিলাম। তারপর 4টা পাউরুটি কড়াইয়ের মধ্যে ছেঁকে নিলাম, এটা হলো আমার পছন্দ মতো। তারপরে এখন বরের পছন্দ মতো বানাবো। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এই যে ডিম ফেটিয়ে রেখেছি, তো ডিমের মধ্যে পাউরুটিগুলো দিয়ে চুবিয়ে চুবিয়ে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো ভেজে নিই ব্রেড ডিম, আর সবগুলো ব্রেড দেওয়ার পরে না ডিম কতগুলো বেঁচে যায়, আমি ওই ডিমগুলো ব্রেডের উপরে দিয়ে দিই। মানে ডিম বেশি হয়ে গেছিলো, ব্রেড কম হয়ে গেছিলো। তো ব্রেডটা এনেছিলাম ছোট, 10 টাকানি ছিল, তো দুটো আগেই খেয়েছিলাম, 8টা ছিল। এখন এটাই ছেঁকে আর ভেজে নিলাম মিলিয়ে। ডিম ব্রেড প্লেটে নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ। তো মেয়োনিজ ছিল, মেয়োনিজটাই দিলাম। আর সস নেই, সস আনবো ভাবছি, কিন্তু ভুলে যাই দোকানে গেলে আনতে। এদিকে আমি চায়ের জল বসিয়ে থুয়ে আমি চলে গিয়েছিলাম ওই ঘরে বরকে খাবারটা দেওয়ার জন্য। তো দিয়ে এসে দেখি জল গরম হয়ে গেছে, তো সের জন্য একটু রেখে দিলাম আমুল গুলানোর জন্য। আর বাকি জলটার মধ্যে চাপাতি দিয়ে দেবো, চাটা ফুটে চিনি আর দুধটা দিয়ে মিলিয়ে চাটা করে নিয়েছি। আর এই যে চা ছেঁকে নিচ্ছি দুজনের জন্য 2 কাপ। তো আমার এদিকে চা বাড়া হয়ে এসেছে, এখন নিয়ে চলে যাব ওই ঘরে প্লেটের মধ্যে তুলে। তো বরকে আমি খাবারটা দিয়ে গেছিলাম, এসে দেখে মেয়োনিজ দিয়ে ডিম ব্রেড খেয়ে নিয়েছে, পরে আমার থেকে আবার ছেঁকা পাউরুটি দিলাম, ও খেলো, আমিও খাচ্ছি এদিকে। তো খেয়ে দিয়ে ভাবছি বাজারে যাব, বাজারে যাওয়ার জন্য রেডি হব, আর ঘরের কাজকর্মগুলো সব এসে করব বাজার থেকে। চাটা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর সেদিনে কুর্তিটা পরেছি, স্টেডিয়ামে গেছিলাম যে, ওই কুর্তিটা পরে যাচ্ছি। ধোয়া হয়নি কুর্তিটা, পরে এসে আরও কাপড় চোপড় আছে, এই কুর্তিটাও ধোবো, আরও কাপড় চোপড়গুলোও ধোবো, রান্নাবান্না আছে, সব এসে করব। তো চলো আগে গিয়ে আসি। বর বাইক বের করে নিল। আর এই মোড়ের থেকে রুই মাছ খেতে খেতে মুখ ধেতা হয়ে গেছে, কালকে রাতেই ভেবেছিলাম বাজারে যাব। তো দেখো বন্ধুরা, বাজারের কথা বলে বেরিয়েছি, কোথায় কোন জঙ্গলে যাচ্ছি। তো বাজারে গিয়েছিলাম, বাজারের সামনে থেকে এক বন্ধুর দোকান থেকে হেলমেট নিয়ে এই যে বেরিয়ে পড়েছি, পাহাড়ে যাচ্ছি। ওই যে দূরের থেকে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়ের পরে আরও পাহাড় আছে, ওই পাহাড়ে যাচ্ছি। আর দেখো কি সুন্দর নীল নীল আকাশ, চারিদিকে ধান খেত, কি সুন্দর লাগছে দেখতে, আর হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আমি ভাবিনি আমি কোথায় গিয়ে যাবো ভেবেছিলাম, আর কোথায় চলে যাচ্ছি।
এই ঘুরতে যাওয়া নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে যে আমাদের কত দিন ঝগড়া লেগেছে, মানে হিসাব ছাড়া। যখনই যাবো ভাবি তখনই কিছু না কিছু কোনো প্রবলেমের জন্য যেতেই পারি না। সেদিনও যেমন রেডি হয়েছি যাবো ভেবেছি, তো সেদিন আর সকাল থেকে ব্লগে স্টার্ট করিনি। ভেবেছিলাম যে যাব ওখানে গিয়ে ব্লগ করব, তারপরে রেডি টেডি হয়েছি, দেখি একদম বৃষ্টি নেমে গেছে। পরে মুডটাই আমার খারাপ হয়ে গেছে, সেজন্য আর ব্লগই শুরু করিনি। তারপরে রান্নাবান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। আরেকদিনও এরকম যাওয়ার প্রোগ্রাম হয়েছিল, সেদিনও ক্যান্সেল, আরও অনেক ক্যান্সেল হয়েছে। তো সেটা নিয়ে আমাদের মধ্যে মাঝে মধ্যেই ঝগড়া লাগতো। তো বর বলছে আজকে কোনো কিছু না, আজকে চলো ঘুরে আসি দুজনে মিলে। তো ও আমাকে বাজারের সামনে এসে বলছে, জানে আমি বাড়ির থেকে বললে যাব না, কারণ যেদিন যাব রেডি হই সেদিনে খালি নিয়ে যায় না, কোনো না কোনো দরকারি কাজেও চলে যায়। সেজন্য সে রাগ হয়ে বলেছিলাম ওদিন, কোকরাঝার বাদে তোমার সাথে আমি কোনো জায়গায় যাব না, এরকম করে বলেছিলাম। বলে ও বলছে ঘরের থেকে খালি বলছে চলো চলো বাজারে যাই, চলো বাজার করে নিয়ে আসি, এই কথা বলে আমাকে নিয়ে এসেছে। চলো তাহলে আমার সাথে সাথে তোমরা প্রাকৃতিক দৃশ্য দেখো। যেহেতু আমি টাউনে থাকি, এরকম প্রাকৃতিক দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে পারি না। এসেছি যখন, তাহলে এরকম প্রাকৃতিক দৃশ্য না দেখালে কি হবে? এত সুন্দর জায়গায়। আরেকটা কথা কি বলো তো, আমি গ্রাম পরিবেশটা বেশ ভালোবাসি। হ্যাঁ, টাউনে থাকার অভ্যেস আছে, টাউনে থাকি, সেটা তো আর অভ্যেসটা পাল্টাতে পারবো না, কিন্তু গ্রাম পরিবেশটা আমার কাছে বেশ ভালো লাগে। তো আমরা যেখানে যাচ্ছি সেটা হলো কোকরাঝার ডিস্ট্রিক্টে পড়ে, মানে কোকরাঝার ডিস্ট্রিক্টের গ্রামের ভিতরে, আর আমরা থাকি হলো টাউনের ভিতরে। তো এই রাস্তাঘাটগুলো পার করে আমরা পাহাড়ে যাব। তার আগে ভাবছি কিছু খাবার দাবার নিয়ে নিই, সেজন্য নিয়ে নিলাম একটু চিপস, পপকর্ন, জল আর ফ্রুটি, এগুলোই নিয়ে নিলাম। পাহাড়ের দিকে দোকান টোকান আছে কিনা সেটা আমরা জানি না, সেজন্য এখান থেকে নিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি পাহাড়ের দিকে। আমরা যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম হলো হরিণাগুড়ি পাহাড়, আর হাও হাও ওয়াটারফল নাম মনে হয়, আমি ঠিক বলতে পারবো না, মানে পাহাড়টার নাম জানি ঠিক মতন। একটা ছোট্ট ঝর্ণার সামনে দাঁড়িয়েছি, তো বরকে বলছিলাম তুমি আমার থেকে অনেকটাই লম্বা, আমি কিভাবে ফটো তুলব ঝর্ণা সহ। তো বর বলছে ঠিক আছে, আমি খাটো হয়ে দাঁড়াচ্ছি, ফটো তুললাম, তার সাথে সাথে ভিডিও করলাম। জলের মধ্যে দাঁড়িয়েছিলাম, জলটা কি ঠান্ডা, আর বাজারের নাম করে দেখো কোথায় এসেছে, কি সুন্দর জায়গা, পাহাড় ঝর্ণা, বেশ ভালো লাগছে। কি সুন্দর হাওয়াও দিয়েছে, একটু হালকা হালকা রোদ, আবার হাওয়া, মানে খুব ভালো লাগছে। কি বলবো তোমাদেরকে আমি, মানে আমি খুব খুশি ঘুরতে এসে।
তো এটা ছিল ছোট ঝর্ণা, তো আরও বড় ঝর্ণা আছে, তো ওটা দেখতে যাব। এটা দেখে নিলাম, এখন ওখানে যাব। তো চলো তোমরা আমার সাথে, তো ভিডিওটা দেখে বলো কীরকম লেগেছে, কমেন্ট করে জানিও কিন্তু। আর এই যে লজ্জাপতি গাছ অনেক দিন পরে দেখলাম, মানে ছোট থাকতে খুব দেখতাম, আমাদের টাউনেই ছিল গাছগুলো, আর এখন সেরকম দেখি না, হয়তো বা টাউনে আছে কিন্তু আমার চোখে পড়ে না। তো দেখে অল্প দাঁড়ালাম, একটু লাড়া দিলাম। এই গাছগুলো না একটু লাড়া দিলে পরে পাতাগুলো ছোট হয়ে এক জায়গায় হয়ে যায়, মানে এটা আমি জানি ছোট হয়ে যায়, আর বাকিটা কি বলে আমি জানি না। আর এদিকে দেখো আমরা কত নিচে ছিলাম, এই নিচ থেকে উঠেছি পাহাড়ের উপরে। তো চলে এলাম, যেই জায়গায় আসার কথা বলছিলাম সেই জায়গায় চলে এলাম। আর এখানে এসে সামনাটাতে বসলাম, যাব ঝর্ণা দেখতে। ওখানে অনেক সুন্দর ঝর্ণা। তো প্রথমে তো খুঁজে পাচ্ছিলাম না কোথায়, এখানে দেখি খালি কয়েকটা পাথর আর অল্প জল। পরে ভালো মতন গিয়ে দেখি পাহাড়ের উপরে আরও বড় বড় ঝর্ণা। তো বসেছি, একটু কিছু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, একটু জল টল খেয়ে নিই। আর চিপস এনেছি, চিপসগুলো খেয়ে নিই। আর এই স্লাইসটা এনেছি, একদম ভালো না, তেল তেল গন্ধ, কিরকম মাজা পাইনি বলে এটা এনেছি। আর এমনি দোকানে স্প্রাইট ছিল, কিন্তু স্প্রাইট আমি খাই না বলে আনিনি। তো হাঁটতে হাঁটতে চলে এলাম ঝর্ণার সামনে, যেটা বড় ঝর্ণা সেখানে। আর এখানে না আগে জানলে জামা কাপড় নিয়ে আসা যেত, বাথরুমও বানানো রয়েছে দেখলাম। তো এখানে প্রথমে মেয়ে মানুষ একটাও ছিল না, আমি ভেবেছি আমি মনে হয় একা এসেছি। পরে দেখি আরও উপরে ঝর্ণা রয়েছে, ওই ঝর্ণার উপর থেকে কতগুলো মেয়ে বেরিয়েছে। তারপরে ভাবলাম যে জামা কাপড় আনলে হয়তো ভালোই হতো, স্নান করে যেতে পারতাম, এত সুন্দর ঠান্ডা জল ঝর্ণাতে। তো আমি জামা কাপড় আনিনি বলে ভিজিনি। এমনি আমি ফেসবুকে দেখেছি যারা গ্রুপ বেঁধে আসে জামাই বউ, তারা স্নান করে, আর এখনও যেই কটা মেয়ে ছিল সেগুলোও স্নান করেছে। তো যাই হোক, ফটো দেখা জিনিসটা আলাদা, সামনে এসে নিজে দেখাটা আলাদা। যেহেতু আমরা কোনোদিনও আসিনি, সেজন্য সাহসও করিনি, আর আমাদের প্ল্যানিংও ছিল না আসার। তো হয়ে গেছে আসা, কিন্তু মজা করেছি বেশ ভালো মতন। ঝর্ণার জলে স্নান করে তো কী হয়েছে। তো এখানে বসে কয়েকটা ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। এখন যাব অন্য জায়গায় উপরে ঝর্ণা দেখতে।
তো এখানে আমি আর নামতে পারিনি, উপরে ছিলাম আমি। তো বর গিয়ে খালি ভিডিও করে এসেছে। এখন আবার যেই জায়গাতে ছিলাম আগে সেই জায়গাতে চলে এসেছি। এখানে বসবো, ফটো তুলবো, ভিডিও করব। আর ভিডিও ফটো বাদেও আমি কিছুক্ষণ এখানে এমনি বসে থাকবো, ঝর্ণার জলের সাউন্ড শুনবো। তো আমরা এখন ঘরে চলে যাচ্ছি, হয়ে গেছে আমাদের ঘোরাফেরা। এখন বাজছে 4:30, প্রচণ্ড খিদে পেয়েছে। দেখি এখন কি পাই টাউনে গিয়ে। চলো। তো ঝর্ণার এখান থেকে চলে এসেছি টাউনে এসে একটা ভাতের হোটেলে আসলাম। এসে দেখি সেরকম কিছু নেই, ডাল, সবজি, পাঁপড় ভাজা, আলু ভাজা এগুলো আছে। এগুলো খেয়ে এখন ঘরে আমরা যে সময় এসেছি এই সময় ভাত পেয়েছি, যে এটাই বেশি, নাহলে তো ঘরে গিয়ে রেঁধে খেতে হতো। হোটেল থেকে খাওয়া দাওয়া করে এসে অল্প রেস্ট নিয়ে ঘরের কাজগুলো করলাম, করে স্নান টান করলাম, একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে চাটা খেলাম। চাটা খেয়ে এই যে এখন রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্না করার জন্য রাতে। তো ভাত হয়ে গেছে, মাছ ধুয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর ভাবছি মাছটা আজকে কচু আলু দিয়ে করবো, লাস্টে ধনিয়া পাতা দিয়ে দেবো। তো সেভাবেই দেখি করবো ভাবছি। আর অল্প চাল ভিজিয়ে রেখেছি, বড়া করব। তো কতদূর করতে পারি দেখি, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরাও দেখতে থাকো। তো কি বলেছিলাম আজকে সকাল থেকে, কি ভেবেছিলাম, তো পুরোটাই উল্টো হয়ে গেছে আমার আজকে ভিডিও, নিজের রান্নাবান্না সব কিছু সব উলটপালট হয়ে গেছে। তো যাই হোক, দিনটা আজকে খুব ভালো কাটিয়েছি। তো চলো আমি এখন রান্নাবান্না কী করি তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো চাল ভিজিয়েছিলাম, ওই চালটা একটু মিক্সিতে বেটে নিলাম। তো বাঁধাকপি আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, হলুদ লবণ দিয়ে, একটু বাঁধাকপিটা চাল বাটা একটু বেসন মিলিয়ে মেখে নিলাম। তখন বড়া করে নেব। তো বড়াগুলো হতে থাক, আমি এদিকে কচু আর আলু কেটে নিই মাছের ঝোলের জন্য। তো সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এদিকে রয়েছে মাছ ভাজা। আর এদিকে বসিয়ে দিয়েছি অল্প তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে কচু আলু ভাজা। তো কচু আলুটা ভালো মতো ভাজা হোক। এদিকে মশলা বেটে রেখেছি, পেঁয়াজ, অল্প জিরে আর কাঁচা লঙ্কা তো দিয়ে ওটাকে হলুদ লবণ দিয়ে ভালো মতো কষিয়ে নেব। কষিয়ে দিয়ে জল দিয়ে দেব, জল দিয়ে মাছ দিয়ে ফুটিয়ে ধনিয়া পাতা দিয়ে জাল দিয়ে নামিয়ে নিয়েছি গামলার মধ্যে। এখন ভাত বেড়ে সবাইকে খেতে দেবো, আমি নিজেও খাবো। রান্না বাড়া খাওয়া দাওয়া, রান্নাঘরের পরিষ্কার করা, গ্যাস গোস মোছা, বাসন টাসন দেওয়া সব হয়ে গেছে। তো এখন আর সেরকম কোনো কাজকর্ম নেই, গিয়ে শুয়ে পড়বো অল্প পরে। তো
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন কেউ সাথে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।